মানুষ সৃষ্টির সেরা জীব। সৃষ্টিকর্তা মানুষকে প্রকৃতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিলেও মৃত্যুকে জয় করার ক্ষমতা মানুষকে দেননি। মৃত্যুর কাছে মানুষ নিতান্ত অসহায়। কেউই নিশ্চিত হয়ে বলতে পারবে না পরবর্তী নিঃশ্বাস অবধি সে বেঁচে থাকতে পারবে কিনা। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর সৃষ্টি যেন নিতান্ত তুচ্ছ ঘটনায়ও পরাজয় স্বীকারে বাধ্য। আমাদের চলার পথে প্রতিটি আঁকে বাঁকে রয়েছে মৃত্যুর হাতছানি। পৃথিবীতে বেঁচে থাকাই আমাদের সবার জন্য এক অদৃশ্য লড়াই। চোখের সামনে মেনে নিতে হয় প্রিয়জনের নীরব চলে যাওয়া। এই পৃথিবীতে বেঁচে থাকাটাই অস্বাভাবিক, কিন্তু মৃত্যুটা যেন এক চিরন্তন স্বাভাবিক ব্যাপার।